হে প্রিয়দর্শিনী, তোমারে দেখেছি আমি যুগান্তরের পথে বারবার। শৈতিক লাবণ্যে এই পৃথিবীর লক্ষাধিক প্রতিনিধির ভিড়ে, কিশোরের সব ফুড়ে বেড়ে ওঠা আপেলের বনে, চিরন্তন নিকটতার মাধুর্যে বিস্মিত নিউটন হয়ে চেয়েছিলে যবে, আকস্মিক খসে পড়ার উৎস হতে দেখেছিলাম আমি উলঙ্গ মানুষের দল বিবিক্ত উল্লাস ভরে তোমারে পাগল বলিতেছে। হে প্রিয়দর্শিনী, তোমারে দেখেছি আমি ব্যথিত বিশ্বযুদ্ধের ভিড়ে, আরক্ত বেদনায় এই পৃথিবীর যাবতীয় ক্ষোভ হয়ে, সুবিশাল মহাকাশের বুক চিরে শয় শয় বোমারুর বেশে ছুটেছিলে যবে, নিলিপ্ত মৃত্যুর ভিড়ে দেখেছিলাম আমি অসহায় মানুষের দল একান্ত ভয় নিয়ে জীবনের পণ করিতেছে। হে প্রিয়দর্শিনী, বর্ষার ভরা জলে গাঙুরের ভাঙা তীরে দেখেছিলাম তোমায় উন্মুক্ত রোশনিয়ে প্রবাহের ভূত হয়ে চূর্ণ করেছিলে যবে প্রান্তরের ঘর দৌড়, খোলা আকাশের নিচে দেখেছিলাম আমি সৃষ্টির প্রতি বিরূপ অসন্তোষে একদল মানুষ চেয়ে আছে ওই গাঙুরের দিকে। হে প্রিয়দর্শিনী, যুবকের নীল চোখে তোমারে দেখেছি আমি এক নিশাতুর মোহ নিয়ে শুয়ে আছো, শ্রাবন্তীর নক্ষত্র খচিত কারুকার্যের মতো, তবুও চঞ্চল প্রেমরসে দেখেছিলাম আমি অবসন্ন বিকেলের শীতল আছে টৈটুম্বর যৌবনে ভরা তৃপ্ত যুবকের দুই চোখ। হে প্রিয়দর্শিনী, তোমারে দেখিতে চাই আরো এক লক্ষ বছর, বারবার গ্রীষ্মের লেলিহানি বর্ষার ভরা জলে, শরতের নীলাকাশে হেমন্তের লাবণ্যে, শৈতিক কালিদহে কিংবা বসন্ত বিলাপে।